50% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই আজকে? আজকে 50% ডিসকাউন্ট থাকবে ভাই, এবছরের সর্বশেষ অফার। সর্বশেষ অফার, যারা কিনতে পারে না এতদিন পর্যন্ত রুম হিটার, আজকে 50% ডিসকাউন্ট থাকবে। 50% এর ডিসকাউন্টে আজকে পুরা মানে এই বছরে আর কোনো রুম হিটারে ডিসকাউন্ট পাবেন না। আচ্ছা, আজকে যে যেটাই কিনবেন এইটাই শেষ লাইভ, এইটাই শেষ অফার। আচ্ছা, যারা কিনবেন আজকে 50% ডিসকাউন্টে, আগে যারা 10,000 দিয়ে কিনছেন আজকে 5,000 দিবেন, রুম হিটার দিয়ে দিব। যারা আগে 2,000 দিয়ে কিনছেন তারা 1,000 দিবেন, আজকে রুম হিটার দিয়ে দিব। 1,000 টাকা রুম হিটার আছে? 1,000 টাকা রুম হিটার আছে ভাই। এটা কি হিটার ভাই? এটা এসি মডেলের রুম হিটার। গরমের দিনে ঠান্ডা বাতাস খাবেন, আচ্ছা, আর শীতের দিনে গরম বাতাস খাবেন। গরমে ঠান্ডা বাতাস, গরমে ঠান্ডা বাতাস, আর শীতে হচ্ছে গরম বাতাস। আর এটার সিস্টেম হচ্ছে যে কোনো জায়গায় এভাবেও রাখতে পারবেন, আপনি চাইলে কিন্তু দেয়াল হ্যাংও করতে পারবেন। দেয়াল হ্যাংয়ের স্ট্যান্ড আমরা সবকিছু দিয়ে দিব।